হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ফ্রেন্ডস আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আমরা অনেকেই মোবাইলে রিংটোন শুনে থাকি এবং রিংটোন সেভ করে রাখি, কিন্তু আজকে এমন একটি অ্যাপের কথা আপনাদের দেখাবো যেখানে বিশ্বের সেরা সেরা রিংটোন পেয়ে যাবেন এবং মোবাইলে সেভ করে রাখতে পারবেন। যদি আপনি রিংটোন পছন্দ করেন কিংবা রিংটোন লাভার হন, তাহলে আমি চাইবো এই অ্যাপটি আপনাদের স্মার্টফোনে থাকা অত্যন্ত জরুরি। আর এই অ্যাপটি আপনাদের মোবাইলে থাকলে আপনি ডিলিট করতেই চাইবেন না। এবং কি সেই অ্যাপটি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন নতুন টিপস সবার আগে পাওয়ার জন্য। এবং কি সেই অ্যাপটি দেখা যাক। প্লে স্টোরটি ওপেন করে সার্চ দিতে হবে MOBCUP, এটিকে ইনস্টল করতে হবে। ইনস্টল হয়ে গেলে অ্যাপটি ওপেন করতে হবে। আমি ওপেন করলাম। এখানে বিভিন্ন টাইপের নতুন নতুন হাজার হাজার লাখ লাখ রিংটোন পেয়ে যাবেন। যেমন ধরুন BGM রিংটোন, তামিল রিংটোন, তেলুগু রিংটোন, তো বিভিন্ন ক্যাটাগরি এখানে পেয়ে যাবেন। আর যে সমস্ত সং মিউজিক নিউ রিলিজ হবে সবার আগে এখানে পেয়ে যাবে। আর এই যে প্লে বাটন ক্লিক করে মিউজিকগুলো শুনতে পারবেন আর সরাসরি এগুলোকে ডাউনলোড করতে পারবেন। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।